রোহিতপুর নামক এক গ্রামে এক চাষি বসবাস করত। সে সেখানে একাই বসবাস করত। তার কোনো পরিবার ছিল না। বড় এক দুর্ঘটনায় তার পুরো পরিবার মারা যায়, কিন্তু তার সাথে ছিল তার ছোট্ট একটি পাখি। সে যেখানেই যেত, পাখিটি তার সাথে সাথে যেত। পাখিটি ছিল তার সব সময়ের বন্ধু। সে পাখির কাছেই তার মনের কথাগুলো বলতো এবং সে পাখিটি তার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতো। সে তার সুখের দুঃখের সব কথাই পাখির কাছে বলতো। কেমন যেন পাখিটি তার পুরো পরিবার হয়ে গিয়েছিল। এমনকি চাষি যখন তার ক্ষেতে কাজ করতে যেত, তখনও পাখিটি তার সাথে সাথে তার ক্ষেতে চলে যেত। যখনই সে যেখানেই যেত, সেখানেই তার পাখিটিকে সাথে করে নিয়ে যেত। চাষি তার পুরো পরিবারকে হারিয়েও কেমন যেন পাখিটিকে কাছে পেয়ে তার পরিবারের কথা ভুলে থাকত। সব সময় পাখিটি তার সাথেই থাকত। এমনকি যখন সে বাজারে যেত, তখনও পাখিটি তার সাথেই যেত। তাদের এই বন্ধুত্ব দেখে লোকজন অনেক আনন্দ পেত। লোকজন বলাবলি করত, দেখো চাষি কি সুন্দর তার পুরো পরিবারকে হারিয়েও পাখিটির সাথে খুব ভালোভাবে বন্ধুত্ব করে নিয়েছে। পাখিটিও তার সাথে খুব ভালোভাবেই মিশে গেছে। চাষি আদর করে তার পাখিটির নাম দিয়েছিল মিশু। সে যেখানেই যেত, তার সাথে সাথে মিশু চলে যেত। সে মিশু বলে ডাক দিতেই পাখিটি তার কাছে চলে আসতো। পাড়ার ছোট ছোট ছেলে মেয়েরাও এটাকে খুব আনন্দের সাথে দেখত। একদিন চাষি তার এক মাঠে কাজ করতে গেল। সে কাজ করতে করতে কেমন যেন একটা মনের মধ্যে একটা আচমকা একটা ব্যথা অনুভব করতে লাগলো। সে দ্রুতই বাসায় চলে আসলো। সে এসে দেখে তার মিশু হঠাৎ মাটিতে পড়ে আছে। সে মিশুটিকে ডাকতে লাগলো, কিন্তু মিশু কোনো সাড়া দিতেছিল না। সে বারবার মিশুকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু মিশু কোনো মতেই উঠছিল না। হঠাৎই মিশু তাকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেল। তখন চাষি বসে বসে কান্না করতে লাগলো। এই পৃথিবীতে তার আপন বলতে একমাত্র তার এই মিশুই ছিল। সেও তাকে রেখে এই দুনিয়া থেকে চলে গেল। তখন চাষি বসে বসে হাউমাউ করে কাঁদতেছিল আর বলতেছিল, আহারে, এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউ রইল না। আমি তো একা একা পাগল হয়ে যাব। আমি এখন একা একা কিভাবে থাকবো? আমার মিশু কোথায় চলে গেল? সে এই বলে হাউমাউ করে কাঁদতে লাগলো। এভাবে সে মিশুর জন্য কান্না করতে করতে প্রায় পাগলের মতো হয়ে গেল। সে শুধু মিশুর কথাই চিন্তা করত। হঠাৎ একদিন সেও এগুলো চিন্তা করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। এভাবে সেও তার মিশুর মতো এই দুনিয়া ছেড়ে চলে গেল।